হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আপনাদের মাঝে আর একটি নতুন পাখির ভিডিও নিয়ে জেএস বার্ড লাভার অফিসিয়াল থেকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে আমাদের চ্যানেলে ছাড়ার প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে অতি শীঘ্রই চলে যায়। তো আমরা পাখি নিয়ে আজকে কিছু আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে খুব সুন্দর একটা পাখি আছে। এটার মিউটেশনটা কি এটা আমি জানি না, বাট এই পাখিটা এটার জন্য ওই যে আমার একটা ব্ল্যাক বাজরিগার আছে, ওটার সাথে একটা ক্রিমিনো রেড আই ছিল, ওটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওটা আমি বিক্রি করে দিছি, যার কারণে আমি ওর জন্য এটা আনছি। আর আমি টানা 6 দিন ওদেরকে একটু দূরত্ব বজায় দিয়ে রেখেছি। এই যে দুই খাঁচার ভিতরে দুইটা রেখেছি, যাতে করে ওদের ভালোবাসাটা বাড়ে। না হলে একসাথে আনার সাথে সাথে ওদেরকে খাঁচার ভিতরে দিয়ে দিলে ওরা মারামারি করবে, যেটার কারণে ওদেরকে আর খাঁচার ভিতরে দেইনি। এই জন্য ওদেরকে আলাদা রাখছি, বাট আজকে ওদেরকে জোড়া দিয়ে দেবো। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যখন বাজার থেকে নতুন পাখি কিনে আনবেন, আপনারা পাখির থেকে জীবাণুমুক্ত করতে নিম পাতা গরম পানিতে সিদ্ধ করে, পাতার রঙটা যখন একটু সবুজ সবুজ চলে আসবে পানির রঙটা, তখন কিন্তু আপনারা ওইটা বোতলে ভরে ওদের স্প্রে করতে পারেন। বিভিন্ন রোগ জীবাণু থেকে ওরা মুক্ত থাকবে। তো আপনি দেখতেই পাচ্ছেন পাখির গ্রোথটা অনেক সুন্দর। আর এই যে এগুলো আমার ঘরের পাখি, অনেক আগের থেকেই এগুলো ডিম বাচ্চা করবে, এগুলো মেটিং করছে। মেটিং করার সম্ভবত 7 দিনের ভিতরে সাধারণত ডিম দিয়ে দেওয়ার যদি নতুন ব্রিড হয়, তাহলে ওরা 20 থেকে 15 দিনের সময়ও লাগতে পারে। বাট আমি জানি না, আমার এগুলো প্রায় 6 দিন হয়ে গেছে, বাট আমার এগুলো ফার্স্ট টাইম ব্রিড করবে। আর এগুলো আগেও ব্রিড করছে, এই যে নতুন এগুলো আগেও ব্রিড করছিল। তো এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমার পাখিটা ছাড়লো ওদের দুইজনের রিয়াকশনটা কি হয়, এটা আপনাদেরকে মাঝে শেয়ার করব। তো দেখতেই থাকুন। এই যে তো দেখতেই পাচ্ছেন পাখিটাকে এখন বের করে ফেলেছি, প্রচুর কামড় দেব, পাখিটা প্রচুর অ্যাক্টিভ। এখন আমি এই যে খাঁচাটা একটু উঁচু করো তো, হ্যাঁ, এই যে খাঁচাটা এখন দিয়ে দেবো, দেখি রিয়াকশন কি হয়। তো দেখতেই থাকুন এটা রিয়াকশন। ওরা এখন আমাদের দেখে ভয় পাবে, বাট ওরা এখন কিছুই করবে না। যখন ওরা একা থাকবে তখনই কিছু একটা হতে পারে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আপনারা এই শীতের ভিতরে, এখন প্রচুর শীত পড়ে, আপনাদেরকে বলে রাখছি, এই শীতের ভিতরে আপনারা লাল লাইট দিবেন। পাখিকে এই শীতের মধ্যে লাল লাইট দিয়ে রাখবেন। আর ওদের ঠান্ডা দূর করার জন্য আপনারা তুলসী পাতা ব্যবহার করতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিনে তুলসী পাতা দিবেন। আর এই শীতের মধ্যে ওদেরকে এই তেল বীজটা, যেমন তুলসী আর যে সূর্যমুখী বীজটা একটু বাড়িয়ে দেবেন এই শীতের জন্য সিড মিক্সে। তো আপনারা আমার চ্যানেলটার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের চ্যানেল ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে অতি শীঘ্রই পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।